এরকমই বলি, কারণ আমার প্যাশনটা হচ্ছে মিউজিক। সো মিউজিক, আমার মিউজিক জীবনটা খুব ইন্টারেস্টিং লাইফ আমি বলবো, একটু শেয়ার করবো আপনাদের সাথে। আমি জানি না, আমি ছোটবেলা থেকে গান গাইছি, কিন্তু ব্যান্ডের সাথে জড়িত হই 1972-তে। আমি জানি না 72-তে অনেকের হয়তো জন্ম হয়নি। সো 1972-তে তখন আমার বড় ভাই জিলু খান, উনি খুব নাম করা সুরকার ছিলেন, সঙ্গীত শিল্পী ছিলেন। উনার একটা ব্যান্ড ছিল বালার্ক নামে। বালার্ক ব্যান্ডটি জাস্ট স্বাধীনতার পরপর 72-তে প্রতিষ্ঠিত হয়। আপনারা হয়তো অনেকেই জানবেন, প্রবাল চৌধুরী একজন খুব নাম করা শিল্পী ছিলেন, উমা চৌধুরী, ওনারা ওই ব্যান্ডে ছিলেন। তখন আমি তখন কিবোর্ড বাজাতে জানতাম না, আমার বড় ভাই বাজাতো, আমি তখন পিয়ানো অ্যাকর্ডিয়ন বাজাচ্ছিলাম ওই ব্যান্ডে। সো ফার্স্ট টাইম আমরা শো করি কক্সবাজারে, এবং কক্সবাজারের শোটা এটা মানে তখনকার দিনে একটা কনসার্ট, মানে এটা বিশাল ব্যাপার। কারণ ঢাকায় আজম খান, ফেরদৌস ভাই, ওনারা আছেন, পিরম দাস, ওনারা অনেক বড় বড় শিল্পী, অনেক বড় বড় কনসার্ট করেছে, কিন্তু চট্টগ্রাম থেকে কোনো শিল্পী কোনো প্রোগ্রাম করা এটা বোধহয় ফার্স্ট টাইম ছিল, কোনো ব্যান্ড। সো কক্সবাজারে আমাদের প্রথম শো হয় বালার্ক থেকে। বালার্ক শব্দটা হচ্ছে ভোরের সূর্য, এটা কিন্তু বাংলা শব্দ, বালার্ক। সো 72 থেকে আমাদের বড় ভাইয়ের ব্যান্ড বালার্কে বাজাই, এবং 73-তে সেই বড় ভাইয়েরা সবাই চাকরিতে ঢুকে গেল, ব্যান্ডটা ভেঙে যায়। তখন আরেকটা দল ছিল সুরেলা নামে, সুরেলা ছিল বর্তমানে যেটা সোলস হয়েছে, তখন একটা নাম ছিল আগে সুরেলা। স্যার আছেন, স্যারের খুব ঘনিষ্ঠ বন্ধু মহিদুল আলম স্যার, তিনি এখন নজরুল ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, ওনারই ছোট ভাই সাজিদুল আলম, ওনাদের বাসায় কিন্তু সোলসের প্রতিষ্ঠা হয়। এবং তখন সুরেলা নামটা ওনার মহিদুল আলম সাহেবের বাবা সাহিত্যিক মাহবুল আলম সাহেব, উনি কিন্তু গান করা শুরু হলো, তখন এই নামটা পরিবর্তন হয়ে সোলস হলো 73-74-এর দিকে। তো তখন থেকে আমার সোলসে অনেক নিজেদের গান, নিজেদের অরিজিনাল কম্পোজিশন, মৌলিক গান করা শুরু হলো যখন আমি সোলস জয়েন করলাম। এবং আমাদের পার্লারকে যে যন্ত্রগুলো ছিল, ইনস্ট্রুমেন্টসগুলো ছিল, সেগুলো সোলস কিনে নেয়, এবং সেই সুবাদে কি ব্যান্ড এসছে মোটামুটি গান করছে। তখন টেলিভিশনে, তখন বাংলাদেশ টেলিভিশন ছিল, বিটিভি, আমাদের ওখানে ডাক করলো প্রোগ্রাম করার জন্য, এবং আমরা শো করলাম। এবং ওটা ফার্স্ট টাইম চিরং থেকে কোনো ব্যান্ড এসে শো করেছে। তারপর শিল্পকলা একাডেমি থেকে আমাদের ডাকা হলো কনসার্টের জন্য, সেখানে আমরা করলাম। তারপর ঢাকা মেডিকেল কলেজ কিন্তু আমাদের একটা অনেক বড় ভূমিকা রেখেছে সোলসের আজকের অবস্থা আসার জন্য। ঢাকা মেডিকেলে আমার বন্ধু ডাক্তার মোহাম্মদ আরিফ, ও নাম লিখে ও পড়তো তখন, স্টুডেন্ট। ও তখন যেহেতু সে চিটাগংয়ের ছেলে, ও তখন মেডিকেল কলেজে অনেকগুলো শো আয়োজন করে, কারণ ঢাকায় আমাদের আসলে কেউ নাই শো আয়োজন করে। মেডিকেল কলেজ যখন শো করে, তখন আমরা আমাদের গানগুলো নিয়ে, মৌলিক গানগুলো নিয়ে আমরা তখন প্রথম আসি। তারপর এই গানটা, তারপরে আরেকটি গান আপনাদের হয়তো সবার মুখোমুখি ফেরে, এই মুখরিত জীবনের চলার বাকি, এই গানটিও সোলসে তখন খুব সুপার ডুপার হিট, তখন প্রথম গাওয়া হয় ঢাকা মেডিকেল কলেজে। এই গানটি আমি যখন কলেজে আব্দুল্লাহ মামুন ও কাতার সরকারের 2022 ফুটবল ওয়ার্ল্ড কাপ ফুটবল হবে কাতারে, সেখানকার স্টেডিয়ামগুলো সে ডিজাইন করছে। সো দিস ইজ আমি অনার ফর আওয়ার কান্ট্রি। সো ওর লেখা এই মুখরিত জীবনের চলার বাকি, আমি এখন এই গানটি আপনাদের সামনে।
আবির মেখে স্বপ্নের জাদু তুলেছি ওরে সেই তো ভালো সবকিছু ভুলেছিলে ওরে সেই তো ভালো সবকিছু ভুলেছিলে ওরে সেই তো ভালো চোখ দুটো বুঝেছিলে ওরে সেই তো ভালো সবকিছু ভুলেছিলে এই মুখরিত জীবনের চলার পথে অজানা হাজার শত কাজের ভিড়ে ছোট্টবেলার শত রং করাও শুরু করে আজ এই মনকে ঘিরে এই মুখরিত জীবনের চলার পথে অজানা হাজার শত কাজের ভিড়ে ছোট্টবেলার শত রং করাও শুরু করে আজ এই মনকে ঘিরে শুরু করে আজ এই মনকে ঘিরে শুরু করে আজ এই মনকে ঘিরে। আব্দুল্লাহ মামুনের বাড়ি কক্সবাজারে আর আসবে না। এই গানটি আমার খুব একটি প্রিয় একটা গান, এটাও আব্দুল্লাহ মামুনের লেখা এবং আমারই সুর করা গান, সোলসের ফার্স্ট অ্যালবাম ছিল। এই গানটির আরেকটি বৈশিষ্ট্য আছে, এই গানটি একটা সময় ইন্ডিয়ান একজন শিল্পী শ্রাবন্তী মুখোপাধ্যায়, উনি কলকাতা থেকে একটা অ্যালবাম বের করে, তখন তো সিডি ছিল না, ওই রেকর্ড বের করে RPM 40 RPM রেকর্ড, সেখানে উনি দুটি গান দিয়েছে। ওই সামন্তকে জিজ্ঞেস করে নিয়েছেন, একটা হচ্ছে ভুলে গেছো তুমি, একটা মন শুধু মন শুনেছে। সো আমি ভুলে গেছো তুমি গানটি আপনাদেরকে শোনাচ্ছি, এটা আব্দুল্লাহ মামুনের লেখা এবং আমার সুর করা। ফিরে তো
গানগুলো সব সোলসের ফার্স্ট যে অ্যালবামটা ছিল সুপার সোলস নামে, এই অ্যালবাম সেটি হচ্ছে নদী এসে পথ সাগরে মিশে যেতে চায়। এই গানটি লিখেছেন খালিদ হাসান। উনি একজন কবি, আসলে চট্টগ্রামে উনি অনেক সুন্দর সুন্দর কবিতার বই আছে এবং খুব সুন্দর উনি প্রচ্ছদ করেন। কবি খালিদ হাসান ওনার লেখা। সাগরে মিশে যেতে চায় এই মিলন মেলাকে রূপে, ভালোবাসা এমনি সর্বনা ফিরে আসে হারারা নদীর অচেনা বাঁকে, নদী এসে পথ সাগরে মিশে যেতে চায় এই মিলন মেলাকে রূপে, ভালোবাসা এমনি সর্বনা ফিরে আসে হারারা নদীর অচেনা বাঁকে, নদী এসে পথ সাগরে মিশে যেতে চায়। হাওয়া বয়ে এসে ঘোলা বুকে রঙিন ধুলো স্মৃতির মালুকা, হাওয়া বয়ে এসে ঘোলা বুকে রঙিন ধুলো স্মৃতির মালুকা, আরুরে একটি ঝরা পাতা পালো মগ্ন বিষাদে এত বেশি মন ভরে থাকে, ফিরে আসে হারারা নদীর অচেনা বাঁকে, নদী এসে পথ সাগরে মিশে যেতে চায়। এই গানটির একটি হিস্ট্রি আছে। এই গানটিতে আমরা আইব বাচ্চিকে সবাই চেনেন। আইব বাচ্চি এখন এলআরবিতে আছে, একসময় আমাদের সাথে সোলসে ছিল। এই গানটিতে যে লিড গিট বাজিয়েছে আইব বাচ্চু, এবং এই গিটারের যে লিডটা ছিল এটা আইব বাচ্চুর কম্পোজ করা। ইট ওয়াজ ওয়ান অফ দ্য বেস্ট লিড সে বাজিয়েছে এই পর্যন্ত ধরে সে লিড বাজিয়েছে। তখন যদি গানটি গিয়েছিল লিডটা ঠিক গিটারে বাজানো। খুব রাতে চুপি চুপি জ্যোৎস্নার মাঠে বাড়ি
শোটা শুরু হওয়ার কথা 6টায়। 5টার সময় ও খুব সিরিয়াসলি অসুস্থ হয়ে গেছিল, যে কোনো সে আসতে পারছে না, একেবারে পাচ্ছেই না। আমি কি করবো, এখন সব গান তো ওরই গাওয়া, কারণ আমি তো গান গাই না, আমি কিবোর্ড বাজায় শুরু করি। এখন সব কনসার্ট, সব ছেলে পেলে চলে আসছে, অনেক অনেক বড় কনসার্ট। তখন সবাই বললো কি কনসার্টকে আমরা ক্যান্সেল করবো, কি করবো? তা আমি বললাম, আমি সাহস করে বললাম ঠিক আছে, গানগুলো তো আমারই শুরু করা, আমি গাইবো শুধু। সেদিন থেকে আমি শিল্পী হলাম, কারণ আমি তখন গায়ক কখনো ভাবিনি। এটা আমার জন্য বলবো যে থ্যাংকস টু তপন, তো না হলে হয়তো আমি গায়কই হতাম না। আচ্ছা, তো আরেকটি ব্যাপার হচ্ছে, আমি খুব কম গান লিখেছি, খুব বেশি গান লিখিনি, খুব কয়েকটা গান আমি লিখেছি, হাতে গোনা কয়েকটা। তার মধ্যে প্রথম দিককার একটি গান হচ্ছে, তাও সোল সেট করা, সুখ পাখি আইলো উড়িয়া। এই গানটি আপনি জানেন, আপনি শুনছেন কিনা। এটা আমার বড় ভাই সুর করে, কিন্তু লেখাটা আমারই লেখা। আমি একটু শোনাচ্ছি আপনাকে। সুখ পাখি আইলো উড়িয়া, বহুকাল বহু দেশে ঘুরিয়া, আমি বাইন্ধা রাখবো তোরে এবার মনে খাঁচাই ঘুরিয়া, মনে খাঁচাই ঘুরিয়া। সুখ পাখি আইলো উড়িয়া, বহুকাল বহু দেশে ঘুরিয়া, আমি বাইন্ধা রাখবো তোরে এবার মনে খাঁচাই ঘুরিয়া, মনে খাঁচাই ঘুরিয়া। মনের মতো খেতে দেব, নাইতে দেব, সুখ পাখি আমি তোরে সব দেব। মনের মতো খেতে দেব, নাইতে দেব, বুক ভরা সোহাগ দেব, বুক ভরা হাসি দেব, বুক ভরা সোহাগ দেব, বুক ভরা হাসি দেব, তোরে উঠতেও দেব, যদি তুই কথা দিস আমার যাবি না ছাড়িয়া, ও আমার যাবি না ছাড়িয়া। সুখ পাখি আইলো উড়িয়া, বহুকাল বহু দেশে ঘুরিয়া, আমি বাইন্ধা রাখবো তোরে এবার মনে খাঁচাই ঘুরিয়া, ও মনে খাঁচাই ঘুরিয়া। যাবে কি ছাড়িয়া।